সংস্কারের 4 বছরের মাথাতেই ভেঙে গিয়েছে ফারাক্কা সেতুর বিভিন্ন অংশ। সেতুর ওপরের রাস্তার পিচ উঠে গিয়ে তৈরি হয়েছে গর্ত, যার জেরে যান চলাচলে প্রতিদিনই বিঘ্ন হচ্ছে যানজটও। তাই 7 নভেম্বর থেকে সেতুর ওপরের রাস্তার সংস্কারের কাজ হাতে নিয়েছে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। এদিন ব্যারেজের ওপরের রাস্তা সংস্কারকে কেন্দ্র করে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় গঙ্গা ভবন অতিথিশালায়। বৈঠকে মালদা, মুর্শিদাবাদ পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের পাশাপাশি ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এবং সিআইএসএফ এর কমান্ড্যান্ট উপস্থিত ছিলেন। 2.44 কিলোমিটার দীর্ঘ সেতুপথের একদিকে রেল ও একদিকে সড়ক পথ রয়েছে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের তথা উত্তর পূর্ব ভারতের যোগাযোগের একমাত্র সড়ক পথ এই ফারাক্কা ব্যারেজ। বছর 4 আগে 2018 সালে ডিসেম্বর মাস থেকে 2019 সালের মার্চ পর্যন্ত সেতুটির বড়সড় সংস্কার করা হয়েছিল। তখন যানজটে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন সাধারণ মানুষজন। বর্তমানে সেতুর বিভিন্ন অংশ ভেঙে গেছে বা পিচ সরে গিয়ে ঢেউ খেলানো হয়ে গেছে রাস্তার উপরিভাগ, ফলে যানজটে নাকাল হচ্ছেন নিত্যযাত্রীরা। এসডিপিও ফারাক্কা অসীম খান জানান, ট্রাফিক ম্যানেজমেন্টের দিকটি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। মালদা এবং মুর্শিদাবাদ দুদিক থেকে সমন্বয় সাধন করে ট্রাফিক কন্ট্রোল করা হবে। ফারাক্কা ব্যারেজ প্রকল্পের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার অজিত কুমার বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, কাজ শুরুর আগে বিভিন্ন দিক পর্যালোচনা করা হয়েছে। অ্যাম্বুলেন্স, দুগ্ধ পরিষেবা সহ বিভিন্ন অত্যাবশ্যকীয় পরিষেবাকে যাতায়াতের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। ফারাক্কা থেকে অর্ণব চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।